সোমবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বড় পরিবর্তন। উত্তরবঙ্গের পূর্বাভাস এক নজরে। সোমবার সকালে আকাশ পরিষ্কার, কোনো কোনো সময় মেঘের আনাগোনাও দেখা যাচ্ছে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায়। আপাতত দক্ষিণবঙ্গের 3 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর উত্তরবঙ্গের সবকটি জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কেরলে মৌসুমী বায়ু প্রবেশের জন্য আবহাওয়া ক্রমশই অনুকূল হচ্ছে। অন্যদিকে নিকোবরে বর্ষা প্রবেশের পরে সপ্তাহখানেকের বেশি সময় অতিক্রম হওয়ার পর এবার আন্দামানে বর্ষা প্রবেশ করতে চলেছে। সোমবার সকালে দেওয়া পূর্বাভাস অনুযায়ী পরবর্তী 48 ঘন্টা অর্থাৎ 1 জুন বুধবার সকালের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলার কোথাও না কোথাও হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দিন চারেক জেলাগুলিতে দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। সোমবার সকালে দেওয়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, পরবর্তী 48 ঘন্টা অর্থাৎ 1 জুন বুধবার সকালের মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পাশাপাশি দিনের তাপমাত্রা আগামী দিন চারেক 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সোমবার সকালে জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা সহ আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। কোনো কোনো জায়গায় বিকাল কিংবা সন্ধ্যার দিকে বৃষ্টি কিংবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 36 ও 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে 27.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। রবিবার এই তাপমাত্রা ছিল 27.6 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 90%, আপেক্ষিক আর্দ্রতা সর্বনিম্ন 55%। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনাদের কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।